এই ওয়ালটন ফ্রিজটার কাগজ সহ পেয়ে যাবেন 11 বছরের গ্যারান্টি সহ। এই যে 2022 সালে কেনা, মার্চ মাসের 22-এ কেনা। 11 বছর সার্ভিস, মানে ওয়ালটনের কোম্পানি যে সকল ওয়ারেন্টি যে সুবিধা দেয় সব পেয়ে যাবে, সব পাবে একবারে নতুন। ব্যবসায়ীদের দোকানদারকে উদ্দেশ্য করে বলতেছি, ভিডিওটা দেখতেছেন যারা, এটা আপনি 11 বছরের কাগজ পাবেন। জি, মানে নতুন ফ্রিজ কিনতেছে কিন্তু অনেক টাকা কম হবে। জি, দামটা আমি জানা দিচ্ছি, একটু ভিতরে কন্ডিশন দেখাই দেন ভাই, মাথা নষ্ট, একদম নতুন। আমি আপনারা আমার উপর রাগ করেন যে আপনি খালি বেশি বলেন না, কন্ডিশনটা আমি নিজে দেখতেছি তো। হ্যাঁ, যেটা কন্ডিশন খারাপ সেটা আমি বলে দিব যে কন্ডিশন একটু নরমাল আছে। এটা অনেক নরমাল কন্ডিশন ফ্রিজ কমই পাবেন, এই জন্যই তো পাই না, যে কয়টা পাই 2-4টা। জি ভাই, এটার দাম কত দিবেন? এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র 36,000 টাকা। 36,000? জি। আচ্ছা, একটু মানে কমায় কতটুকু রাখা যায়? 2,000 টাকা ডিসকাউন্ট। আমি বেশি দাম চাইও না, বেশি কমায়ও না। আমরা এটা 11 বছরের গ্যারান্টি কাগজ সহ দিয়ে দিব, আইসা দেখে নিয়ে যাবেন কাগজ সহ। শার্প ব্র্যান্ডের ডবল ডোর ফ্রিজ। শার্প ব্র্যান্ডের ডবল ডোর? জি। আচ্ছা, এটা আপনার ডিসপ্লে সিস্টেম আছে, যে দেন টেম্পারেচার আপনার 18, এখানে 2, 3, 1 যেমন টেম্পারেচার রাখতেছেন তেমন রাখতে পারবেন। এটা হচ্ছে হলো একটা ডোরের, এটা হলো আরেকটা। হ্যাঁ, দুই দরজা দুই। আবার পানি খাওয়ার জায়গা আছে, এই যে দেন পানির এখানে লাইট জ্বলে। আচ্ছা, এটা সাউন্ডও করে প্লাস আলো জ্বলে। এই যে দেন ভিতরে, এটা কালকে নিয়ে আসা, যে ময়লা টলা যেমন বাসাতে যেমন ছিল তেমন, এখনো ওয়াশই ধরা হয় নাই। আপনারা বিশ্বাস করেন যে বাসা বাড়ি থেকে নিয়ে আসি কিনা, দেখেন এই যে বাসা বাড়ি থেকে চিংড়ি মাছ মানে যা যা রাখতো সব জিনিসের আছে। আচ্ছা, এটা ওয়াশ করলে এটা চেহারাই বদলে যাবে, ওয়াশ করলে একদম ফ্রেশ হয়ে যাবে। এটা দেখেন এখানে লাইটিংটা যে বানাইতেছে না, মানে লাইটিংটা করার কারণে অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা, আমরা সব দরজা আলাদা আলাদা, ডিপ নরমালের বক্স, সবজি সব মানে পরে যা যা রাখার রাখছে, বাকি সব পরে রয়েছে। তারপরে এখানে আরেকটা জিনিস আছে, এখানে এই যে দেন, এখানে ক্লিক করে ছেড়ে দিবেন, আপনি এদিক দিয়ে আপনি ফল ফ্রুটস রাখতে পারবেন, নিতে পারবেন। হ্যাঁ, এখানে পানির বোতল রাখতে পারবেন আলাদা ভাবে। ঠিক আছে, এখানে সিস্টেমটা অন্যরকম। এটার দাম দিচ্ছি 80,000 টাকা। 80,000 টাকা? জি ভাই, এটা আপনার প্রাইসটা আর একটু কমায়া একদম ফিক্সড বলে দেন, যারা হচ্ছে এগুলো কাস্টমার, রিয়েল কাস্টমার যারা নিবে তারা আসলে একদম ফিক্সড দাম জানতে চায়। আচ্ছা, 70,000 রাখবো, 10,000 ডিসকাউন্ট। 65 না, 70 ফিক্সড। তকতকে তকতকে, ঠিক আছে। এই যে একদম ফ্রেশ ফ্রেশ। লিটার কত লিটার? এটা হচ্ছে আপনার 250 লিটার। 250 লিটার আর 600 গ্যাস, বিদ্যুৎ বিলও কম খাবে। এই যে ভিতরে দেন, ডিপ নরমাল সমান সমান 50-50। যারা 50-50 চাচ্ছেন তাদের জন্য ফ্রিজটা। যেই সকল পরিবার অথবা ভাইরা আছেন যে মিডিয়াম ফ্রিজ চান কিন্তু ডিপও বড় হবে, তারা এই ফ্রিজটা দেখতে পারেন। কম বাজেটের ফ্রিজ, হ্যাঁ, নতুন কন্ডিশনে আছে, ভালো কন্ডিশনে আছে। ওকে, দামটা বলে দেন ভাইয়া। এটা দাম দিয়ে দিচ্ছি আপনার মাত্র 23,000 টাকা। গ্লাস ডোরের ফ্রিজ 23,000 টাকা। মানে এটা একদম যতটুকু লাস্ট। আচ্ছা, 2,000 কমা দিতে পারবো। এটা ফ্ল্যাট 2,000 এর নিচে পারবো না। 20 করে না ভাই, 20 সম্ভব না। সম্ভব হবে না। হবে না? না ভাই, এটা একদম 21,000-ই রাখবো। আচ্ছা, ঠিক। আর একটা ওয়ালটনের, এটা 11 বছরের গ্যারান্টি আছে, কাগজ দিয়ে দিব। 1 বছর ইউজ হয়েছে। কাস্টমার আমার বলে দিছিল যে এটা 3 মাস ব্যবহার হয়েছে, কিন্তু আমি কাগজ ওরা হাত ঘুরাইছে, মানে বিক্রি করার আগে ওরা 2022 লেখা আছে, ওরা আবার 23 করে দিছে হাত দিয়ে। আমি পরে বলতেছি ভাই, এই জিনিসটা তো ঠিক হলো না, আপনারা 3 মাস ব্যবহার বলছেন, কিন্তু ফ্রিজটা ওই রকমই বোঝা যায়, দেখেন না ওই রকমই বোঝা যায়, কিন্তু ওরা যে হাত ঘুরাইছে এটা আমি বুঝছি। কাগজ আছে, সমস্যা নাই, কাগজ দিয়ে দিব। 11 বছরের গ্যারান্টি আছে। এটা 12 বছরের গ্যারান্টি, 1 বছর ইউজ করছে, 1 বছর 2 মাস মনে ইউজ করছে। আপনারা 11 বছরের গ্যারান্টি এখনো পাবেন। এই ফ্রিজটা আপনারা দেখতে পারেন, এটা হচ্ছে একদম কম বাজেটের 176 লিটার। হ্যাঁ, মিডিয়াম যারা ফ্যামিলি অথবা যারা কম বাজেট না, ফ্রিজটা আমার কেনা অনেক বেশি। এটার দাম দিয়ে দেব মাত্র 25,000 একদম। এত দাম? হ্যাঁ, একটু কমায় দেন। না ভাই, 1,000 কমাইতে পারবো, আর বেশি পারবো না। 1,000? হ্যাঁ, 24,000। মানে 11 বছরের কাগজ পাবে। 11 বছরের কাগজ পাবে। এটা 35,000-36,000 টাকা মার্কেট প্রাইস আছে। মাত্র জাস্ট খালি 1 বছর ইউজ হইছে। আপনাদের কন্ডিশন দেখাই দিলাম, যারা ঢাকার আশেপাশে আছেন তারা সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারেন। সিঙ্গারের বেভারেজ ফ্রিজ আর একটা সিঙ্গারের আইসক্রিমের ফ্রিজ আছে। এই দুইটা ফ্রিজ আপনারা দোকান যারা স্টার্ট করতে চাইতেছেন, নতুন ব্যবসা করতে চাইতেছেন, তারা নতুন না কিনে অবশ্যই আমার সাথে আগে যোগাযোগ করেন, বা দোকানে এসে দেখেন যে আসলে আমি নতুন কিনে ঠকবো না পুরাতন কিনে জিতবো, সেই জিনিসটা। আপনার একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতো আছে, 1 বছরের মতো ইউজ করছে। কাগজটা আপনার রেখে দিচ্ছে, ওরা কোনো কিছু লিখেও আনে নাই, কিন্তু আপনার
কন্ডিশন দেখে তো বুঝতে পারতেছেন যে আসলে সরাসরি আসলে দেখবেনও যে আপনার একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতোই আছে। আর আইসক্রিমের ফ্রিজটা আমার হাতে কাগজ আছে, এই যে দেন 2021 সালে কেনা, মে মাসের 21 সালে কেনা, ঠিক আছে। এই আইসক্রিমের ফ্রিজটা 400 লিটারের ফ্রিজ। যারা নতুন ব্যবসা করতে চাইতেছেন তারা নতুন ফ্রিজ না কিনে, এটা আপনার মার্কেট প্রাইস আছে 64-65 হাজার টাকা, সেক্ষেত্রে আপনি অর্ধেক দামে আমার কাছ থেকে পাইতেছেন। এটাও আপনার 62-63 হাজার টাকা দাম, দুইটা মিলে প্রায় 1,20,30 হাজার টাকার মতো পড়ে যায়। সেক্ষেত্রে আপনি এখানে মাত্র 70 হাজার টাকা দুইটা পাইতেছেন। কম্বো প্যাক নিলে একদম 70 হাজার টাকা রাখবো দুইটা। কার্টনের একটা রেড কালার, রেডের ভিতরে ব্লু, ফুল কালার, রেডের ভিতরে ফুল। ফ্রিজটা খুব ভালো ফোটে, মানে খুব সুন্দর লাগে। ডিসিএম ডোর, মিডিয়াম সাইজের, এটা একটু কম দাম নাকি? এটার দাম কম আছে, আপনার উপরে রানিং আছে নাকি? হ্যাঁ রানিং এ আছে। আচ্ছা রানিং আছে। এটা ডিপ নরমাল সমান সমান। আচ্ছা ডিপ নরমাল সমান সমান ছোট কেন ওয়াশ করা হয় নাই, কালকে আসছে দেন ময়লাগুলো আছে। এই ফ্রিজগুলো আপনারা যারা মুদি ব্যবসা করেন, কনফেকশনারি অথবা চায়ের দোকানে, তারা কিন্তু এগুলো কম বাজেটে নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। ভাই এটার দাম কত দিবেন? এটার দাম দিব একদম 16,000 টাকা, আরো 1,000 কমাই দিলাম, 15,000 টাকা। 14 হয় না? 15,000। জি তো ভিউয়ার্স এটা দেখতে পারেন, এটা কিন্তু 15,000 টাকা, মোটামুটি মিডিয়াম সাইজের খুব ভালো একটা ফ্রিজ। ঠিক আছে। আর একটা সুপার স্টোনের সিলার ফ্রিজ, সুপার স্টোন। হ্যাঁ সুপার স্টোন। আচ্ছা মেড ইন ইতালি, এটি ব্র্যান্ড সুপার স্টোন ব্র্যান্ডের, ইতালি ব্র্যান্ডের। আপনারা ভিতরের ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন, একদম ফ্রেশ আছে, ভালো আছে। বেভারেজের জন্য এটা দিয়ে দিচ্ছি মাত্র 25,000 টাকা। 25 সত্যিকারে দিবেন কত এটা বলেন? যারা নিবে সত্যিকারে দিব কি 2,000 ডিসকাউন্ট করে দিব শুধু আপনার ভিডিও। 23,000 ভিউয়ার্স, এটা হচ্ছে 23,000 ফিক্সড। বেভারেজ কুলার ফ্রিজ কিন্তু খুবই টাফ, পাওয়া যায় না, যদিও দুই একটা পাবেন, অন্য দোকানে দাম অনেক বেশি রাখবে। জি এটা 23,000 মাত্র। যমুনার একটা গ্লাস ডোর ফ্রিজ, 250 লিটার ফ্রিজটা। 250 লিটার। হ্যাঁ এখনো ওয়াশ করা হয় নাই, কালকে নিয়ে আসা হয়েছে। কালকে অনেক ফ্রিজ আসছে, এইজন্য আপনার আজকে টাকা। আজকে তো দেখলাম প্রায় 80-র উপরে ফ্রিজ আছে। কালকে 25টার, কালকে আর তার আগের দিন মিলে 25টা ফ্রিজ আসছে, 25টা। জি। আচ্ছা এটা দাম গ্লাস ডোর ফ্রিজ, এটা দাম দিচ্ছি মাত্র 22,000 টাকা। 22,000 একবারে ফিক্সড, এটা কোনো দাম হবে না, একবারে ফিক্সড। এটা একটু কমায় না ভাই 22,000 দেখেন একটু পারেন কিনা। আচ্ছা 1,000 কমায় পারবো, রিকোয়েস্ট করলেন 1,000 কমায় দিতে পারবো। 21,000 ফিক্সড। ঠিক আছে। তারপর একটা হায়ারের ডবল ডোর, আচ্ছা হায়ার ব্র্যান্ডের ডবল ডোর গ্লাস ডোর, এটা মার্বেল গ্লাস। পানি খাওয়ার ডিসপেন্সারটা কিন্তু ভাঙা, এটা বলে দিচ্ছি এখানে। পানি খাওয়ার ডিসপেন্সারটা দেখে শুনে নেবেন, যেটা যেমন বলে দিব। এই যে দেন ভিতরে মাশাআল্লাহ স্পেস অনেক বড়। আগের ভিডিও তো ছিল, এই ভিডিও তো আবার আসছে। আর স্যামসাং এর একটা ছিল, ওটা সেল হয়ে গেছে। আচ্ছা এটা কত দিবেন বলেন? এটা 45 তো দেয়া ছিল ফিক্সড রেট, এরপর আরো 5,000 এই ভিডিওতে কমাই দিলাম, 40,000 ফিক্সড। ভিউয়ার্স ডাবল ডোরের হায়ার ব্র্যান্ড, এটা কিন্তু একটা ওয়ার্ল্ড ফেমাস একটি মানে ব্র্যান্ড হায়ার, তাদের এসি ফ্রিজ টিভি সব আছে। জি কত? 40,000 ফিক্সড। ঠিক আছে। আশা তারপর ওয়ালটনের একটা 14 সেফটি ফ্রিজ, 3 দরজা। হ্যাঁ আচ্ছা এই যে একটা ডিপ দুইটা, তার মিডলে একটা করে আবার পয়েন্ট দেয়া আছে, আপনার অনেক জিনিস আসবে। দেখেন বিশাল বড়। এই যে আমি যে ক্যামেরা ধরছি না, এটা কিন্তু দুইটা ডিপ আর নিচেরটা নরমাল। যে নরমাল। ঠিক। এই ফ্রিজগুলো দেখেন লম্বা কত বড়, মাশাআল্লাহ। দাম কত দিবেন? এটা 17,000 টাকা আমার। 17,000 এটাই দেখতাম না, আর 2,000 কমাই দিব জান আপনার ভিডিওর জন্য। এত বড় ফ্রিজ 15,000 টাকা, গ্যাস কমার্শিয়াল অরিজিনাল। যদি অরিজিনাল না হয়? অরিজিনাল না হলে টাকা রিটার্ন। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে 15,000 টাকা। এই ফ্রিজটার জন্য আপনারা দ্রুত যোগাযোগ করেন, এটা কিন্তু 2 পিস নাই এর কাছে, একটাই আছে। তারপর এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ, এলজি। হ্যাঁ এই যে এলজি, এখানে আপনার ডিসপ্লে সিস্টেম আছে, ডিসপ্লে কন্ট্রোলিং। ফ্রিজটা অনেক গর্জিয়াস একটা কালার। আচ্ছা মানে এই ফ্রিজটা খুব ভালো লাগে দেখতে। এই যে ভিতরে দেন, নিচে ডিপ, উপরে নরমাল। এখনো ওয়াশ করা হয় নাই, ড্রয়ার সিস্টেম এখনো ওয়াশ করা হয় নাই। এটা কিরকম দাম দিয়ে দিবেন? এটা দাম দিচ্ছে হচ্ছে আপনার 19,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 কমায় 17,000 রাখবো। 17,000 ফিক্স নাকি 17? তারপর একটা মিলিন স্টোন নন পোস্ট ফ্রিজ, এটাও নন পোস্ট ফ্রিজ। এটা খুলে দেন। এই যে এখনো ওয়াশ করা হয় না, এটাও মানে এগুলো সব পরে কালেকশন হয়েছে এই দুদিনের ভিতরে, এখন পর্যন্ত ওয়াশ করার সময় পাই নাই। আচ্ছা এত ফ্রিজ দাম কি রকম দিবেন? এটার দাম দিচ্ছি মাত্র 14,000 টাকা। 14? জি, আরো 1,000 কমা দিলাম, 13,000 টাকা। 13 ফিক্সড। ভিতরে দেখাই পার্টটা, এটা হচ্ছে নরমাল
বিশাল বড় একটা মাশাআল্লাহ, fridge। অনেক সুন্দর কন্ডিশন আর বিশাল বড় সাইজ। 650 লিটার, 605 লিটার হচ্ছে গ্রোস ভলিউম। লাইট গুলো দেখেন, এলইডি লাইট, প্রিমিয়াম লাগতেছে। লাইট আছে এখানে 4টা লাইট। এই যে এটার মডেল নাম্বার শার্প কর্পোরেশনের, ঠিক আছে? অরিজিনাল জাপানি ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। এখনো ওয়াশ করা হয় না ফ্রিজটা, ওয়াশ করেন নাই? ওয়াশ করা হয় না এখনো। ভিউয়ার্স এই যে দেখেন কত প্রিমিয়াম প্রিমিয়াম, দেখে এখানে দেখেন, এখানে একটা সব আলাদা আলাদা rack দিছে, এখানে আপনার হচ্ছে ড্রয়ার সিস্টেম, ভেজিটেবল রাখতে পারবেন, ভেজিটেবল, আর এখানে ফল, পানি রাখার জন্য পানির বোতলের চমৎকার জায়গাটা। ফ্রিজটা আমি ব্যক্তিগতভাবে বলছি, ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর। আপনারা সরাসরি আসলে অথবা ভিডিও কলে আপনারা যদি চান আরো দেখতে পারবেন। এটা হচ্ছে নরমাল উপরে, আর নিচে গেল আপনার 2 দরজা ডিপ। এই যে দেন চালানো ছিল, এই যে দেন বরফ, একদম বরফ সারা জমে গেছে। চালানো ছিল, কালকে নিয়ে আসে এই ফ্রিজটা, আচ্ছা, ঠিক আছে? কালকে নিয়ে আসে। কতগুলা ড্রয়ার, আপনার ড্রয়ারের অভাব নাই, এখানে আলাদা করে আইস মেকার, এখানে আলাদা আইস মেকার, এখানে আপনার গোস্ত মাংস রাখতে পারবেন, মাছ মাংস রাখতে পারবে। এক সাইডে আপনার গোস্ত রাখবে, আরেক সাইডে মাছ রাখবে, সব সিস্টেম দেয়া আছে। দেখেন এই যে মাছ, গোস্ত, মানে সব আলাদা আলাদা পার্ট করা আছে। অনেকগুলো ড্রয়ার, 1 2 3 4 5 6 7টা 8টা ড্রয়ার আছে। এই যে দেখেন 2 ভিউয়ার্স, দরজা, এই 2 দরজা। বন্ধুরা আমরা এখনো ওয়াশ করা হয় না, এটা ওয়াশ করলে আরো ফ্রেশ হয়। আমি কিন্তু বারবারই বলেছি, রকি ভাই কিন্তু খুব ভালো কন্ডিশনে ফ্রিজ বেচে। সেটা আপনি যদি বিশ্বাস না করেন, সরাসরি আপনি সব ভিজিট করলে আপনি কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন। এটা যেহেতু প্রিমিয়াম সেগমেন্টের ফ্রিজ, ভাই দামটাও একটু বুঝা শুনে বলবেন, কারণ এটার দাম আছে প্রায় 3 লক্ষ টাকা মার্কেট প্রাইস। 3 লক্ষ টাকা 3 নতুন লক্ষ দাম টাকা, আছে। হ্যাঁ নতুন দাম আছে। আচ্ছা, আপনার দাম কত? আমার দাম দিতেছি আমি আরো 2 লক্ষ কমাই দেব, একবারে 1 লাখ টাকা। 1 লাখ 20 হয়ে যায় ভাই, একটু কমাটো আচ্ছা বলেন। ভাই, আরো আপনার কাছ 10,000 থেকে সবাই 10,000, সবাই মানে শুধুমাত্র আপনার ভিডিও দেখে আসলে আরো 10,000 টাকা কম রাখবো, একবারে একদম 90,000। 80 করা যায় না? না ভাইয়া, দেখেন সম্ভব হয়নি, আর কিছু করণ যায়নি ভাই। দেখেন ভাই আরো 5,000 কমাই দিলাম জান, একদম 85 একবারে। এর থেকে আর 1 পয়সা কম হলে সেল হবে না এটা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে শার্প ব্র্যান্ডেড 4 ডোর ফ্রিজ, বিশাল বড় সাইজ, 650 লিটারের মতো একটা স্পেস 650 আছে। লিটার। এটাও আপনার ডিসপ্লে সিস্টেমে দেন, কমানো বাড়ানো। এটা হচ্ছে রেফ্রিজারেটর, মানে হচ্ছে আপনার নরমাল, আর ফ্রিজার হচ্ছে উপরে। এখানে আলাদা আলাদা করে টেম্পারেচার পরিমাপ করা যায়। এই যে দেন নন ফ্রোস্ট ফ্রিজ, নন ফ্রোস্ট ফ্রিজ দেখেন ভাই, মাথা নষ্ট করা ফ্রিজ একটা। ইনভার্টারের ডুয়াল ফ্যান, এই দেন ন্যানো টাইটেম, এই দেন ঠান্ডা বড় বোতল ফাড়া রয়েছে, বিশাল বড় একদম ফ্রেশ। আর এই যে ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে। এটা 650 লিটার। এটা 650 লিটার? হ্যাঁ, এটাও 650 লিটার। ওটা 4 দরজার আর এটা 2 দরজার। এই যে দেন নরমালটা দেখেন ভাই, মানে ফ্রিজ দেখেন একটা। ভিউয়ার্স আপনারা কমেন্টস করে জানাবেন যে এখানেও আপনার ওই আগের সিস্টেমেরই, আগের একটা ইনভার্টার ফ্রিজ ছিল আপনার। দেন ভেজিটেবলের জন্য এই পাশে একটা সিস্টেম আছে, এখানে একটা মানে ডানে বামে করার মতো একটা প্লাগ আছে। আপনার এদিকে যদি রাখতে চান, আপনার ডেইরি মিট মানে গোস্ত মাংস রাখার জন্য নরমালও পারফেক্ট থাকবে এটা। আর যদি ভেজিটেবল লেখা আছে এই সাইডে, ভেজিটেবলের দিকে রাখবেন, ভেজিটেবল রাখতে পারবেন। আপনার সবকিছু সিস্টেম আছে। এই যে এটা সবজির বক্স, নিচেরটা সবজির বক্স, উপরেরটা হচ্ছে আপনার ফল ফ্রুটস রাখার বক্স। এটাতে কিন্তু কোনো ফাটা ফুটা কিচ্ছু নাই, কিচ্ছু না, একটা চুল পরিমাণ থার্মাল টেকনোলজি। আর এটা কিন্তু এই যে দেখেন হিটাচি ব্র্যান্ডের অরিজিনাল হিটাচি জাপান লেখা আছে, ব্র্যান্ডিং করা। এই যে আপনারা সার্চ দিলে বুঝতে পারবেন। আচ্ছা, পকেট সাইডটা আমি একটু দেখাই দিই। বিশাল বড় ফ্রিজ, যাদের বিশাল বড় ফ্রিজ দরকার তারা দেখতে পারেন। ভাই দাম কেমন দিবেন এবার বদ্ধ করে দেন, দামটা বলেন। দাম ভাই এটা দিতেছি তো অনেক কমই, এত বড় ফ্রিজ হিসাবে এটার দাম দিচ্ছি মাত্র 80,000 টাকা। 80,000? মাত্র 80। আপনার ভিডিও দেখে আসলে আমি আরো কমাই দেবো। এটা 20,000 কমাই দিবেন? না ভাই, 15,000 কমাই দেবো। 15,000 65? একবারে 65, 1 পয়সা কম হবে না এখানে। ভিউয়ার্স এটা কিন্তু অরিজিনাল জাপানি প্রোডাক্ট, 100% গ্যাস, 650 লিটার ফ্রিজ। এরপর আপনার এই ডিসপ্লেটা দেখছেন, মানে এখানকার সেন্সরটাই আলাদা মডেল। সেন্সরটা পুরো ফ্রিজটার গ্লাস বডি এরকম হলে আরো সুন্দর লাগতো, কিন্তু এখানে আপনার আলাদা সিস্টেম করেছে। পুরোটা অনেকে সিলভার চায়, সিলভারের জন্য এই ফ্রিজটা, আর মিডিলে আপনার এই সেন্সরটা দিয়ে দিয়েছে সুন্দর করে। দেখেন লুকিংও কিন্তু অনেক লুকিংটাও গর্জিয়াস। যে ইনভার্টার ফ্রিজ, এটা ইনভার্টার তোশিবার গ্লাস ডোর, মার্বেল গ্লাস ইনভার্টার ফ্রিজ। এই যে দেন ভিতরে এটা কিন্তু নন ফ্রোস্ট ফ্রিজ। ভিউয়ার্স নন ফ্রোস্ট ফ্রিজ, এটা হচ্ছে আইস প্যাড, তারপর হচ্ছে এই যে ডিপ সাইড, ঠিক আছে, নরমাল সাইড, ভেজিটেবল বক্স। মূল কথা হচ্ছে ইউজড ফ্রিজ, কিন্তু আপনি সরাসরি আসেন অথবা দেখেন,
দেখবেন যে আসলে একদম কন্ডিশন একদম এজ লাইক নিউ। জি হ্যাঁ আচ্ছা, এটা প্রিমিয়াম সেগমেন্টের একটা ফ্রিজ, আপনারা সবাই জানেন। দামটা একটু বলে দেন ভাই। এটা 55,000 টাকা অনলি। 55 ফ্ল্যাট করে 45 করে দেন। না, ফ্ল্যাট করে 50 করা যাবে। 50 48। আচ্ছা 48 করে দিলাম। 48 শুধু আপনার ভিডিওর আমি সবসময় চেষ্টা করব আপনার দোকান থেকে সবাই যেন একটু কম দামে ফ্রিজ নিতে পারে। অবশ্যই। ইকো ব্র্যান্ডের একটা ফ্রিজ। বেকো ব্র্যান্ড। হ্যাঁ, আগের ওটা ছিল, ওটা সেল হয়ে গেছে, এটা আবার আসছে নতুন। হ্যাঁ, এটা আরো ফ্রেশ, এই ব্র্যান্ডটা আগেরটার চেয়েও আরো ফ্রেশ। পকেট সাইড গুলো দেখেন, মাশাআল্লাহ একদম নতুনের মতো। ঠিক আছে, এই কয়েকটা ফ্রিজে কয়েকদিনে কালেকশন করছি। ভাইকে বলবো যে আসলে কিভাবে এত ফ্রেশ কন্ডিশনে ফ্রিজ আপনারা মানে কালেকশন করেন। আপনার জাস্ট সরাসরি চোখে দেখলে তখন আপনি কমেন্টস করবেন। অনেকে ভিডিওতে আজে বাজে মন্তব্য করে, হ্যাঁ, কিন্তু কন্ডিশন গুলো কিন্তু অনেক ভালো। অবশ্যই। আচ্ছা, এটা দাম বেশি দিয়ে নিলে ফ্রিজ ভালো পাবেন, সেই গ্যারান্টি দিতে পারি। বেকো ব্র্যান্ডের ফ্রিজ, মেড ইন থাইল্যান্ডের। এটা আপনার সার্কিট সিস্টেম, বিদ্যুৎ বিলও কম খায়। আচ্ছা, ঠিক আছে, দাম বলে দেন। এটার দাম দিয়ে দিচ্ছি আপনার 45,000 টাকা। 45। আপনার ভিডিও দেখে আসলে আরো 5,000 কমায় দেব, শুধু আপনার ভিডিও। 38 না না, 40,000। 40,000 ফিক্স। 38 হয় না? না ভাই, 40 ফিক্সড। ঠিক আছে। এরপরও যদি কেউ বলে যে ভাই একটু সম্মান করেন, সেক্ষেত্রে আমি 1,500 টাকা কমায় দেব। সেটা ঢাকার ভিতরে কোনো কাস্টমার নিতে চাইলে যে ভাই আমার এটা পোষায় দেন বা 1,000 টাকা আমি কম দিতেছি, সেক্ষেত্রে ওইভাবে আমি মিনিমাইজ করতে পারি, যে আমার নিয়ে যেতে তো অনেক খরচ পড়ে যায়, সেক্ষেত্রে আমি 2-1,000 টাকা কমাই দিতে পারবো। তাছাড়া এটা 40,000 ফিক্সড। আর স্যামসাং এর একটা ইনভার্টার ফ্রিজ, এই লাইনে সব ইনভার্টার ফ্রিজ দেখেন, এই যে এই সবগুলো, একটাও বাদ নাই, এই লাইনে সবগুলো ইনভার্টার ফ্রিজ। আচ্ছা, স্যামসাং এর 465 লিটার RT47 মডেল নাম্বার। আচ্ছা, এটা বলে দিলাম, চার্জ দিলেও বুঝতে পারবেন। নন ফ্রোস্ট 90-95,000 টাকা মার্কেট প্রাইস আছে এটা। হ্যাঁ, দামটা বলে দেন। এটার দাম দিচ্ছি মাত্র 40,000। 40 একদম 40, একদম ফ্ল্যাট রেট না, একদম 40। এবারে ওয়ালটনের আরেকটা ইনভার্টার, এটাও ইনভার্টার 430 লিটার। 430 লিটার। হ্যাঁ, এটাও তো নন ফ্রোস্ট। সব নন ফ্রোস্ট ইনভার্টারের, সব নন ফ্রোস্ট ফ্রিজ। ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে ইনভার্টার। হ্যাঁ, বড় সাইজ, বিশাল বড় সাইজ ভাই। দাম কত? এটার দাম দিচ্ছি মাত্র 32,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 কমে দেবো, 30,000 একদম। 30,000, এত বড় ফ্রিজ একটা 30,000। ঠিক আছে, ওকে। আর মার্সেল ব্র্যান্ডের একটা গর্জিয়াস কালার, ওয়ালটন কোম্পানির সাব ব্র্যান্ড। জি, মার্সেলের। এটা 5 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কাগজপত্র দিয়ে দিব, সমস্যা নেই। আছে অবশ্যই। আচ্ছা, এই যে দেখেন, ভালো কন্ডিশনে আছে। ঠিক আছে, ব্যবহৃত ফ্রিজ ভালো কন্ডিশনে আছে। তো ভাই এটার দাম বলে দেন। এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র 24,000। 24? জি, নাকি 20? আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 কমে দেবো, 22,000 একদম। বরাবর করে দেন, একদম 22,000 না, 22,000। একটা স্যামসাং এর ইনভার্টার। এই পাশেও ইনভার্টার ফ্রিজ অনেক কয়টা আছে। আচ্ছা, এক লাইনে তো সব রাখা সম্ভব না। এই সাইডেও আছে স্যামসাং এর ইনভার্টার ফ্রিজ। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, সোনালী কালারের ফ্রিজটা। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু ইনভার্টার ফ্রিজ, আর কন্ডিশন আপনারা নিজের চোখে দেখেন। হ্যাঁ, কোনো ধরনের কোনো আলাদা কিছু লাগানো হয় নাই, কোনো ভাঙা ফাটা নাই, ফ্রেশ কন্ডিশনের, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আজকে প্রায় 30টার উপর ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ দেখতে, 30 থেকে 40। আরো বেশি আছে, আরো বেশি। আচ্ছা, এটার দাম বলে দেন ভাই। এটার দাম দিয়ে দিচ্ছি তো, আগের ভিডিওতে দেয়াই আছে 33,000, এই ভিডিওতে আরো 1,000 কমায় দিয়ে 32 রাখবো। 32 একবারে ফিক্সড 32। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে 32,000 টাকা। 1,000 টাকা একটু কমানো হয়েছে আগের ভিডিও। এবার শার্প ব্র্যান্ডের একটা এজি ডিওডাইজার, এজি ন্যানো ডিওডাইজার। আচ্ছা, শার্প, এটা আপনার জাপান টেকনোলজি, ওয়াইল্ড ভোল্টেজ, মানে ভোল্টেজ আপনি 135 থেকে, বাংলাদেশ কিন্তু 220 থেকে 240 ভোল্ট, সেখানে এই ফ্রিজটা আপনার 135 ভোল্ট যদি থাকে তারপরেও ফ্রিজ চলবে, বন্ধ হবে না। 135 থেকে 264 ভোল্টেজ। ওকে, আচ্ছা, ভিতরে দেখি আমরা, ভিতরে দেখি। এই যে ভিতরে দেন, একদম ফ্রেশ ফ্রিজটা, কন্ডিশন ভালোই আছে, একদম নন ফ্রোস্ট ফ্রিজ। সাইডে কোনো বরফ জমে না, যেটা রাখবেন ওটা পাথরের মতো বরফ হবে। দাম বলে দেন। এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র 29,000। সে ভিডিও দেখে আর আসলে আরো 2,000 কম, 27,000 ফিক্সড এটা। ঠিক আছে। তারপরে এলজির আরেকটা কোরিয়ান ব্র্যান্ডের একটা এলজি ফ্রিজ। এলজি, হ্যাঁ, দুই সাইডে ব্ল্যাক কালার, মধ্যে সোজা আপনার সিলভার। আচ্ছা, বাটারফ্লাই এলজি অরিজিনাল কোরিয়ান, একদম ফ্রেশ আছে ফ্রিজটা। এলজি অনেক ফ্রেশ, মিডিয়াম সাইজ। ঠিক আছে, এলজির বডির আপনার সহজে হলুদ হয় না, ফ্রিজগুলো আমি দেখছি, মানে ইউজ হইলেও আপনার বডি কোনোদিন হলুদ হয় না, ফ্রেশ থাকে, খুব ভালো। এটা দিয়ে দিচ্ছি মাত্র 19,000 টাকা। 19? জি। 15-16 করা যায় না? 16 না, আপনার একদম 17,000, 2,000 কমায় দেবো। 17 একদম ফিক্স 17। ঠিক আছে।
তারপর একটা স্যামসাং এর ইনভার্টার ফ্রিজ, আরেকটা ইনভার্টার, ঠিক আছে। এটা গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, ডিসপ্লে সব কাজ করে, সব ফ্রিজ তো লাইন দিয়ে রাখা সম্ভব না, এর জন্য দেই নাই। এটা দেখেন একদম ভিতরে ফ্রেশ। দেখেন আজকে মানে প্রত্যেকটা ফ্রিজই, গতবারও যে ফ্রিজগুলো অনেক ফ্রেশ ছিল তাই সেল হয়ে গেছে, তো এইবারও কিন্তু এগুলো আবার পরে আসছে নতুন ফ্রিজ। আপনার 11-15-16 দিনে সব ফ্রিজ সেল হয়ে গেছে, আবার আমার কালেক্ট হয়ে গেছে। আমার খালি থাকে না, একদিনও খালি থাকে না ফ্রিজ। দাম বলে দেন। এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র 36,000 টাকা। 36,000। ভিডিও উপলক্ষে একটা দাম কমাই দেন। 2,000 কমাইতে পারবো, বেশি না। আর কেন অনেক বেশি না, 34,000 ফিক্স। 33 ফিক্স 34 ফিক্সড। ওটা এটাও স্যামসাং এর ইনভার্টার, সেম লিটার সেম সবকিছু। আচ্ছা, এটা হচ্ছে আপনার গ্যাস চার্জ করা, ওটা অরিজিনাল, এটা গ্যাস চার্জ করা। বলেই দিব যে কোনো জিনিস যেটা যেমন সেটা তেমন বলে দিচ্ছি। এটা ইনভার্টার, একই ফ্রিজ, আপনার ডিসপ্লে এটা লাফায়, ডিসপ্লেটাও প্রবলেম আছে হালকা, কিন্তু ফ্রিজের ঠান্ডা বরফ পারফেক্ট আছে। মানে ঠান্ডা বরফ পারফেক্ট দেখে ফ্রিজের কাজটা ওটা তো কাজ ওটা তো কাজ করে। এই যে সাইডের পলিটা উঠে না, এটা মাত্র উঠাইলাম। আচ্ছা, এই যে পলিগুলো উঠে না, ফ্রিজটা এতই ফ্রেশ। ভিতরে দেখেন মানে ইউজ খুব কম হয়েছে, নতুন জেল প্যাক একবারে নতুন, ঠিক আছে, একদম নতুনের মতো। কিন্তু একটু লিকেজ হয়েছিল, এই কারণে ওরা কাজ করেছিল একবার। আচ্ছা, দাম বলে দেন এটা। এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র 27,000 টাকা। 27, এটা একটু কমাই দেন। আচ্ছা, আরো 2,000 কমাই দিলাম, 25,000। আরেকটু কমাই দেন। 25,000 না ভাই, 24 করে দেন। 25। স্যামসাং এর একটা নন পোস্টেড ফ্রিজ, স্যামসাং এর নন পোস্ট ফ্রিজ। আচ্ছা, বাইরে যেমন ভিতরে তেমন একদম ফ্রেশ কন্ডিশন। মিডিয়াম ফ্রিজ ভিউয়ার্স, এগুলো হচ্ছে মিডিয়াম, উপরে ডিপ নিচে নরমাল, সাইডে কোনো বরফ জমে না, যেটা রাখবেন ওটা পাত্রের মতো বরফ হবে। দাম বলে দেন। এটার দাম যাচ্ছে মাত্র 14,000 একদম, একবারে 14 ফিক্সড। ঠিক আছে। তারপর আরেকটা এলজি স্টিল বডি, হ্যাঁ স্টিল বডি, এটা সহজে জং ধরে না ফ্রিজটা। আচ্ছা, খুলে দেখাই দেন। এটাও এখনো ওয়াশ করা হয় নাই। আচ্ছা, নিচে ডিপ উপরে নরমাল। দাম বলে দেন। এটার দাম দিয়ে দিচ্ছি 18,000 টাকা। আরো 2,000 কমাই দিলাম, 16,000। 16,000। তারপর একটা ইকো প্লাস। আচ্ছা, উপরে নরমাল, নিচে ডিপ। এই যে দেখছেন ভিউয়ার্স, ড্রয়ার সিস্টেম ডিপ আর হচ্ছে নরমাল। ঠিক আছে, এর দাম কত ভাই? এটার দাম দিচ্ছি মাত্র 17,500 একবারে। আগের ভিডিওতে 18 ছিল, এই ভিডিওতে আরো 500 কমাই দিলাম, 17,500। একটা সিলার ফ্রিজ, কনকার ব্র্যান্ডের সিলার ফ্রিজ, ছোট 200 লিটার। হ্যাঁ, ছোট ফ্রিজ। আচ্ছা, খুলে দেন তো ভাই, একটু দেখি। ভিউয়ার্স, এটা হচ্ছে ছোট ফ্রিজ, দেখেন ছোট তো জায়গা কম, বেভারেজ কুলারের মধ্যে ছোট আছে। আপনার যদি ছোট দরকার হয়, 4টা বেভারেজ কুলার আছে আজকে না? হ্যাঁ। আচ্ছা, এটার দাম হচ্ছে 18,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 কম দিব, 16,000 একবার ফিক্সড। তো ভিউয়ার্স, এটা দেখতে পারেন, এটা দোকানদারকে টার্গেট করে আমি ভিডিওটা দেখাইতেছি, এই প্রোডাক্টটা দেখা যাচ্ছে, ঠিক আছে? ওকে। তারপর একটা ডিপ ফ্রিজ দেখাবো, সিঙ্গারের ডিপ ফ্রিজ। হ্যাঁ, 150 লিটার। 150 লিটার। হ্যাঁ। কত দিবেন এটা? এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র 12,000 টাকা। 12,000 একদম। তারপর র্যাঙ্কসের আরেকটা ডিপ ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, এটা হচ্ছে ছোট সাইজের ফ্রিজ, এবং দামও কিন্তু কম পাইতেছেন যেহেতু ইউজড ফ্রিজ। ভাই, এটা গ্যাস কম্প্রেসার গুলো, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা গ্যাস চার্জ করা, এটা আরো 1,000 কমাই দিলাম, 11,000 দিয়ে দিলাম। এটা 11,000? হ্যাঁ, এটা 11,000, এটা 12,000 টাকা। এটা 12,000 র্যাঙ্কসের এটা ডিপ। হ্যাঁ। আচ্ছা, এই যে ব্লু কালার আরেকটা ডিপ, 150 লিটার। এটা একটু বড় সাইজ। হ্যাঁ, এটা 160-70 লিটার হবে, ওটা 150, এটা 70 হবে, 100। কত দিন? এটা একটু বড়। এটা দাম দিয়েছি মাত্র 10,000 টাকা। 10,000 একদম ফিক্সড 10। আচ্ছা, এটা 10,000 টাকায় ডিপ ফ্রিজ।